আলাইকুম। তৈরি করে দেখাবো দারুণ মজাদার বিফ স্যান্ডউইচ। বিফ স্যান্ডউইচ করার জন্য একটি প্যানে আমি কিছু তেল দিয়ে দিলাম। অ্যাড করে নিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। অ্যাড করে নিচ্ছি কিছুটা আদা রসুন বাটা, প্রায় 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি অল্প করে কিছু মশলা। এখানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আর হচ্ছে গিয়ে একটু মরিচ গুঁড়া আর গরম মশলা গুঁড়া আছে। সামান্য একটু পানি দিয়েছি। মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি ব্লেন্ডারে করে নেওয়া কিমাগুলো আমি একটু গ্রাইন্ডার করে নিয়েছিলাম। আপনারা চাইলে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি প্রায় 1/2 কাপের মতো ক্যাপসিকাম কুচি। আরও দিয়ে দিচ্ছি 1/2 চা চামচের মতো চিলি ফ্লেক্স আর 1/2 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। আর একটু সামান্য পানি দিয়ে দিলাম। খুব বেশি পানির প্রয়োজন হবে না, আমি অল্প অল্প করে পানি দিয়ে কিমাটা সিদ্ধ করে ফেলবো। এখন সবার লাস্টে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করে নিব একটু টমেটো সস। প্রায় 2 চা চামচের মতো টমেটো সস অ্যাড করে নিলাম। এতে করে টেস্ট অনেক ভালো আসবে। টমেটো সসটা দেওয়ার কারণে টেস্টটা খুব ভালো হবে। মোটামুটি মিশিয়ে নিচ্ছি। কিমাটা আমার রেডি হয়ে গিয়েছে। সবার লাস্টে অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যেহেতু বিফ স্যান্ডউইচ বানাচ্ছি, বিফ স্যান্ডউইচ একটু ঝাল দিলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি একটি প্যানে এক পিস পাউরুটি দিয়ে দিলাম। উপরে এখন আমি কিছু কিমার পুর দিয়ে দিব। উপরে 1 পিস স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। স্লাইস চিজটাকে আমি একটু নাইফ দিয়ে টুকরা করে দিয়েছি, ছোট ছোট টুকরা করে এভাবে উপর দিয়ে দিব। আপনারা চাইলে এখানে মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন। এর উপরে আরেকটা পাউরুটি দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটা ছেঁকে নিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু স্যান্ডউইচ মেকারে দিয়েও করতে পারেন, অথবা চাইলে সরাসরিও স্যান্ডউইচটা কেটে খেয়ে ফেলতে পারেন। তবে ছেঁকে খেলে একটু বেশি ভালো লাগে। আমি একইভাবে সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব।
এই তো আমার স্যান্ডউইচটা রেডি হয়ে গিয়েছে। এমন করে সবগুলো স্যান্ডউইচ আমি বানিয়ে নিয়েছি। এমন মজার মজার রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।